আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সিলিং ফ্যানের যে ক্যাপাসিটর রয়েছে সেই ক্যাপাসিটরটি লাগাবেন। সিলিং ফ্যানের ভিতর থেকে আমরা জানি 3টা অথবা 4টা তার বাইর হয়। কিভাবে 3টা তার এবং কি 4টা তার বাইর হয় আজকে আপনাদেরকে সেটাই দেখাবো এবং কি ক্যাপাসিটর লাগিয়ে ফ্যানটা চালিয়ে দেখিয়ে দিব। তো আপনাদের এখানে 4টা তার, আপনারা যে কোনো ফ্যানের ক্যাপাসিটর লাগাতে গেলে আপনারা 4টা অথবা 3টা তার দেখতে পাবেন। এগুলোর মধ্যে 2টা এক কালার দেখতে পাবেন আর 2টা আরেক কালার দেখতে পারবেন। হয়তো 2টা কালো হতে পারে, 2টা লাল হতে পারে, অথবা এখানে যেমন রয়েছে এমন হতে পারে, বিভিন্ন রকমের হতে পারে। মানে 2টা এক কালার আর 2টা আরেক কালার। তো এখন আপনারা এই 4টাকে 2টা তারে কিভাবে রূপান্তর করবেন ক্যাপাসিটর লাগিয়ে। তো আপনারা এরকম একটা দেখতে পাচ্ছেন আর এরকম একটা, যে কোনো 2 কালার 2টা একসাথে করে নেবেন। আমি দেখুন একসাথে করে নিচ্ছি। এভাবে আপনারা একসাথে করে নেবেন, মজবুত করে ভালো করে লাগিয়ে নেবেন। তারপরে আর রয়েছে 2টা। যখন আপনাদের 3টা তার থাকে, অনেক ফ্যানের দেখবেন যে ক্যাপাসিটর লাগাতে গেলে এখানে 3টা তার, তখন আপনারা অনেক বিভ্রান্ত হয়ে পড়ে যান। তো আমরা ফ্যানের ভিতর থেকে যারা লুবিং কানেকশানটা এভাবে ভিতরে একসাথে করে একটা বাইর করে, তখন যায় 3টা দেখা যায়। 2টা এক কালার দেখতে পাবেন এবং কি আরেক কালার দেখতে পাবেন। দেখুন, এটা আমাদের ডাইরেক্ট সরাসরি নিউট্রালে লেগে যাবে। যে নিউট্রাল তারটা রয়েছে সেটাই লেগে যাবে এবং কি ফেজের মাধ্যমে আপনারা ব্যবহার করতে পারেন, নিউট্রালে কোনো সমস্যা নাই। আমরা এটা নিউট্রাল ধরি আর কি। তারপরে আপনারা এই ধরনের একটা ক্যাপাসিটর লাগাবেন। ধরুন আমি এখানে ক্যাপে আপনারা লাগিয়ে নেবেন। তো আপনারা এইভাবে ক্যাপাসিটরটি লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পরে এখানে যে 2টা আমরা একসাথে করে নিয়েছি, এই 2টায় কোনো হাত দেওয়ার দরকার নেই। এখানে আর 2টা তার রয়েছে, 2টা 2 রকম। এই 2টা ক্যাপাসিটরের 2 প্রান্তে লাগিয়ে নেবেন। আপনারা দেখুন আমি কীভাবে লাগিয়ে নিতেছি। আপনারা ধরুন এইভাবে 2টা তার আপনাদেরকে শেখানোর জন্য আমি লাগাইতেছি, আসলে আমি এটা অলরেডি লাগানোর জন্য করতেছি না। তো 2টা 2 জায়গায় আপনারা লাগিয়ে নেবেন। আপনারা ভালো করে লাগিয়ে নেবেন। আমার তারটা আসতেছে না, যার কারণে আমি এটা করতে পারতেছি না। এটা একটু চাপা দিলে আসবে। তো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আর কি। তো আমাদের এখানে এখন শর্টকাট হয়ে গেল। এটা ডাইরেক্ট একটা ফেজ অথবা নিউট্রালের সাথে সংযুক্ত হয়ে যাবে এবং কি এখানে 2টা তার রয়েছে। 2টা তারের মধ্যে এটাতে দিলে ফ্যানটা বাপডা ঘুরবে এবং কি এটাতে দিলে ফ্যানটা উল্টো ঘুরবে। তো যে কোনো একটাই বাপডা ঘুরতে পারে, যে কোনো একটাই উল্টা ঘুরতে পারে, আপনাদের ভিতরে কানেকশান নিয়ে কথা। তো আমরা দেখেন আমি আপনারা এখানে 2 তারে তো ব্যবহার করবেন। একটা হচ্ছে ফেজ, একটা হচ্ছে নিউট্রাল। ফেজটা এখানে ব্যবহার করবেন, নিউট্রালটা এখানে ব্যবহার করবেন। এবং কি যদি এখানে ব্যবহার করার পরে দেখেন যে ফ্যানটা উল্টা ঘুরতেছে, তখন আপনারা এটা ফেজটা ক্যাপাসিটার নিচের প্রান্তে লাগিয়ে দিবেন, তখন ফ্যানটা আবার বাও হয়ে যাবে। তো আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো। আমি এখন একটা শর্ট ফিজ নিয়ে নিয়েছি 2 ফ্যান সকেটে। তা আমি এটা সরাসরি আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দিব। তো আমি যেহেতু একাই ভিডিওটা করতেছি, যার কারণে আমি এই 2টা কানেকশান লাগিয়ে নিয়েছি। আপনাদের যে সুইচ থেকে এবং কি যে সিলিং রুজ থেকে যে 2টা টার্মিনাল বাইর হবে, এই 2টা টার্মিনাল ধরুন এই 2টা নিউট্রালটা আমি এখানে লাগিয়ে নিয়েছি এবং কি ফেজটা এখানে লাগিয়ে নিয়েছি। এবং কি এখানে উলট পালট হলেও কোনো সমস্যা নাই। আপনাদের লক্ষ্য রাখতে হবে এটা এই 2টাতে একটা দিতে হবে এবং কি ক্যাপাসিটারের এই প্রান্তে একটা, ফ্যানের ভিতর থেকে যে কোনো এক প্রান্তে আমি ফেজ ভরিয়ে দিব। আপনারা যে কোনো এক প্রান্ত দিবেন। যদি দেখেন যে ফ্যানটা উল্টা ঘুরতেছে, তখন আপনারা এই প্রান্ত থেকে এই প্রান্তে নিয়ে আসবেন এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত নিয়ে আসবেন।
আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখন আমি এটাকে টেস্ট করব। আমি এখন ডাইরেক্ট সরাসরি 220 ভোল্ট কারেন্টে লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার পরে আপনারা দেখবেন ফ্যানটা ঘুরতেছে কিনা। তো আমি এটা লাগিয়ে নেওয়ার পরে আমি এখানে ফ্যানটা ধরতে হবে তোলা দিয়ে। আমি সেই ব্যবস্থাটাই করব। বন্ধুরা আমি লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি ঘুরতেছে কোনো সমস্যা ছাড়াই। তো আপনারা চাইলে এভাবে এই কাজটি করে নিতে পারেন। দেখুন আমাদের কিভাবে কানেকশানটি করে নিয়েছি। আমি আবারও ফ্যানটি বন্ধ করে কানেকশানটা করে দেখেছি, যেভাবে দেখাইতেছি আপনাদেরকে। তো আপনারা ভালো করে দেখুন, আমরা যে দুইটা একসাথে করছি এটাই নিউট্রাল দিয়েছি এবং কি ক্যাপাসিটারের যে কোনো এক প্রান্ত আমি ফেজ দিয়েছি। দেখুন আমি এই প্রান্তটাই ফেজ দিয়েছি। আপনারা যদি এই প্রান্ত ফেজ দেওয়ার পরে যদি দেখতে পাচ্ছেন ফ্যানটি উল্টা করতেছে, তখন এই ফেজটা খুলে এটাই লাগিয়ে দিবেন, তখনই আপনাদের ফ্যানটা বাবডা হয়ে যাবে কোনো সমস্যা ছাড়াই। আশা করি আপনারা আজকের ভিডিওটি দেখে কীভাবে সিলিং ফ্যান ক্যাপাসিটার লাগাতে হয় আপনারা লাগাতে পারবেন। তো যারা আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।